नमस्कार, धर्म संस्कार चैनेले आपनार स्वागत। आजकेर एई भिडियोते आलोचना करब आसछे ज्येष्ठ मासेर अर्थात 1429 बंगाब्देर ज्येष्ठ मासेर अमावस्या ओ पूर्णिमार समयसूची निये। एई मासे दुटी पूर्णिमा एबं एकटी अमावस्या तिथि एबं सबकटिर समयसूची स्क्रिने देवा आछे। भिडियो संक्रांत कोनो प्रश्न थाकले अवश्यई आपनि कमेंट करबेन, आमि चेष्टा करब अति सत्वर आपनार कमेंटेर उत्तर दिये दिते। भिडियोटी भालो लागले अवश्यई लाइक करबेन। तर संगे जरा धर्म संस्कार चैने नतून आा अवश्य धर्म संस्कार चैनल के सबसक्राइब कर रखबें परवर्ती भिडियोगुलर यथासमय आपडेट पवार। क्रम अनुसारे पूर्णिमा एवं अमावस्या तिथिर समयसूची नहीं आलोचना करब। प्रथम आलोचना करब पूर्णिमा बा पूर्णिमार समयसूची नहीं। पहला ज्येष्ठ 1429 बंगाब्द 16 मे 2022 सोमवार पूर्णिमा वैशाखी पूर्णिमा एवं पूर्णिमा के बुद्ध पूर्णिमा नामे जाना जाए। एवं पूर्णिमा तिथि शुरू होबे 31 बैशाख 1429 बंगाब्द 15 मे 2022 रविवार सकाल 11:52 गते शुरू होबे पूर्णिमा तिथि। एवं पूर्णिमा तिथि थाकबे 1 ज्येष्ठ 1429 बंगाब्द 16 मे 2022 सोमवार सकाल 9:58:46 पर्यंत थाकबे पूर्णिमा तिथि। एवं से दिन ही घटते चले महाजागतिक घटना अर्थात चंद्रग्रहण, बांगला बछर प्रथम चंद्रग्रहण। एवं ग्रहणर समयसूची नहीं भिडियो तैरि आई बटने क्लिक कर लेना से भिडियो देखते पाबीन। तर संगे डेस्क्रिप्शन बक्से से भिडियोर लिंक देव आखाना से भिडियो देखते पाबीन। पहला ज्येष्ठ 1429 बंगाब्द 16 मे 2022 सोमवार सकाल 9:58:46 पर्यंत थाकछे पूर्णिमा तिथि। चंद्रोदय हबे सन्ध्या 6:30 विशाखा नक्षत्र थाकछे दुपुर 1:57:43 पर्यंत एवं सकाल 6:51 पर्यंत थाकबे बरियान जोग, तारपर परिक जोग। भवकरण थाकबे सकाल 9:58 पर्यंत, तारपर बालपकरण शुभकर्म। एबार शुभकर्म निये आलोचना करब। शुभकर्म आछे सकाल 6:37:43 मध्य विक्रय वाणिज्य पुण्याह वृक्षादि रोपण प्रभृति। सकाल 8:15 पर्यंत थाकबेन चंद्रदेव तुलाराशिते, तारपर चंद्रदेव चले जाबेन वृश्चिक राशिते। सकाल 9:58:46 मध्य वैशाखी पूर्णिमा उपलक्षे भगवान बुद्धदेवेर पूजा अर्चना, तत्संगे जलाशये स्नान पूजापाठ दान दक्षिणा आदि करा जाबे। अनेक शुभ दिन एवं से दिन भगवान श्रीकृष्णेर फुलदोल यात्रा। तत्संगे सकाल 9:21:39 मध्य गोस्वामी मते श्री श्री नृसिंह चतुर्दशी व्रतेर पारण। एबार आलोचना करब अमृत जुगेर समयसूची निये। अमृत जुग थाकबे सकाल 8:28 थेके सकाल 10:16 पर्यंत। आबार रात्रि 9:06 থেকে রাত্রি 11:56 পর্যন্ত থাকছে অমৃত যোগ। এবং এই বিশেষ দিনে মাছ মাংস আদি না খেয়ে নিরামিষ আহার গ্রহণ করলে বিশেষ ভালো হয়। এবং এই বিশেষ দিনে সকাল 9:58:46 মধ্যে স্ত্রী তৈল মৎস্য মাংসাদি সম্ভোগ আদি নিষেধ, তৎপর কুষ্মাণ্ড বক্ষণ নিষেধ। এবার পূর্ণিমার উপবাস এবং নিশি পালন। পূর্ণিমার নিশি পালন 31 বৈশাখ 1429 বঙ্গাব্দ 15 মে 2022 রবিবার এবং পূর্ণিমার উপবাস। পূর্ণিমার ব্রত উপবাস 1 জ্যৈষ্ঠ 1429 বঙ্গাব্দ 16 মে 2022 সোমবার। কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করবেন। এবার আলোচনা করব জ্যৈষ্ঠ মাসের অমাবস্যার সময়সূচি নিয়ে, তারপর আলোচনা করব জ্যৈষ্ঠ মাসের অন্তিম পূর্ণিমা অর্থাৎ জ্যৈষ্ঠ পূর্ণিমার সময়সূচি নিয়ে। আসছে 15 জ্যৈষ্ঠ 1429 বঙ্গাব্দ 30 মে 2022 সোমবার অমাবস্যা। এবং অমাবস্যা তিথি শুরু হবে 14 জ্যৈষ্ঠ 1429 বঙ্গাব্দ 29 মে 2022 রবিবার দুপুর 2:26 গতে শুরু হবে অমাবস্যা তিথি। এবং অমাবস্যা তিথি থাকছে 15 জ্যৈষ্ঠ 1429 বঙ্গাব্দ 30 মে 2022 সোমবার দুপুর 3:48:33 পর্যন্ত থাকবে অমাবস্যা তিথি। সূর্যোদয় হবে প্রাতঃ 4:55:03 গতে। কৃত্তিকা নক্ষত্র থাকছে সকাল 6:43 পর্যন্ত, তারপর রোহিণী নক্ষত্র
এবং শুকর যোগ থাকছে রাত্রি 11:20 পর্যন্ত। নাকরণ থাকছে দুপুর 3:48:33 পর্যন্ত। এবার শুভকর্ম, শুভকর্ম দীক্ষা দুপুর 3:48:33 মধ্যে। চন্দ্রদেব থাকবেন বৃষ রাশিতে। এবার অমৃত যুগের সময়সূচি, অমৃত যুগ থাকবে সকাল 8:30 থেকে সকাল 10:16 পর্যন্ত, আবার রাত্রি 9:08 থেকে রাত্রি 11:58 পর্যন্ত, আবার মধ্যরাত্রি 1:22 থেকে রাত্রি 2:50 পর্যন্ত থাকছে অমৃত যুগ। এবার অমাবস্যার নিশি পালন এবং উপবাস। অমাবস্যার নিশি পালন 14ই জ্যৈষ্ঠ 1429 বঙ্গাব্দ 29 মে 2022 রবিবার, এবং অমাবস্যার উপবাস 15ই জ্যৈষ্ঠ 1429 বঙ্গাব্দ 30 মে 2022 সোমবার। যারা অমাবস্যা উপলক্ষে দান করবেন তারা অবশ্যই এর আগের দিন অর্থাৎ 14ই জ্যৈষ্ঠ 29 মে রবিবার দান করা যাবে। এবার আলোচনা করব জ্যৈষ্ঠ মাসের অন্তিম পূর্ণিমা অর্থাৎ জ্যৈষ্ঠী পূর্ণিমার সময়সূচি নিয়ে, এবং সেদিনই ভগবান শ্রী শ্রী জগন্নাথ দেবের স্নান যাত্রা। এবার সময়সূচি 30ই জ্যৈষ্ঠ 1429 বঙ্গাব্দ, 14ই জুন 2022 মঙ্গলবার পূর্ণিমা। পূর্ণিমা তিথি শুরু হবে 29ই জ্যৈষ্ঠ 1429 বঙ্গাব্দ, 13ই জুন 2022 সোমবার রাত্রি 7:56 গতে শুরু হবে পূর্ণিমা তিথি, এবং পূর্ণিমা তিথি থাকছে 30ই জ্যৈষ্ঠ 1429 বঙ্গাব্দ, 14ই জুন 2022 মঙ্গলবার। অপরাহ্ন 5:35:50 পর্যন্ত থাকছে পূর্ণিমা তিথি, এবং এই পূর্ণিমা উপলক্ষে স্নান দান পূজাপাঠ আদি করা যাবে এই সময়ের মধ্যে। চন্দ্রোদয় হবে সন্ধ্যা 6:26, জ্যেষ্ঠা নক্ষত্র থাকছে রাত্রি 7:18:36 মধ্যে, অর্থাৎ জ্যেষ্ঠা নক্ষত্রযুক্ত জ্যৈষ্ঠী পূর্ণিমা। এবং এই সময়ের মধ্যে অবশ্যই অর্থাৎ অপরাহ্ন 5:35:50 মধ্যে জ্যেষ্ঠা নক্ষত্রযুক্ত জ্যৈষ্ঠী পূর্ণিমা উপলক্ষে স্নান পূজাপাঠ দান আদি করা যাবে। তৎসঙ্গে এই বিশেষ দিনে এই সময়ের মধ্যে গঙ্গা স্নানে সর্বপাপ ক্ষয় হয়, তৎসঙ্গে পুণ্যফল প্রাপ্ত হয়। সাধ্যযোগ থাকছে সকাল 10:19 পর্যন্ত, বৃষ্টিকরণ থাকছে সকাল 6:45 পর্যন্ত, তারপর ভবকরণ। চন্দ্রদেব থাকবেন বৃশ্চিক রাশিতে রাত্রি 7:18 পর্যন্ত, এবং তারপর চন্দ্রদেব চলে যাবেন ধনুরাশিতে। এবার শুভকর্ম, শুভকর্ম, শুভকর্ম প্রাতঃ 5:33 থেকে অপরাহ্ন 5:35:50 মধ্যে দীক্ষা এবং আরোগ্য স্নান। এবার অমৃত যুগ, অমৃত যুগ থাকছে সকাল 7:36 পর্যন্ত, আবার সকাল 9:24 থেকে দুপুর 12:04 পর্যন্ত থাকছে অমৃত যুগ, আবার দুপুর 3:38 থেকে বিকেল 4:32 পর্যন্ত থাকছে অমৃত যুগ, আবার সন্ধ্যারাত্রি 7:02 পর্যন্ত আছে অমৃত যুগ। জ্যৈষ্ঠ মাসে মা মঙ্গলচণ্ডীর ব্রত করা হয়, এবং সেদিন মা মঙ্গলচণ্ডীর ব্রত করতে পারবেন, তবে যে সময় পর্যন্ত পূর্ণিমা থাকবে অর্থাৎ অপরাহ্ন 5:35:50 মধ্যে স্ত্রী তৈল মৎস্য মাংসাদি সম্ভোগ নিষেধ, তৎপর কুষ্মাণ্ড বক্ষণ নিষেধ। এবং এই সময়সূচি সংক্রান্ত কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করবেন। এবার পূর্ণিমার উপবাস এবং নিশি পালন। পূর্ণিমার নিশি পালন আগের দিন অর্থাৎ 29ই জ্যৈষ্ঠ 1429 বঙ্গাব্দ, 13ই জুন 2022 সোমবার, এবং পূর্ণিমার উপবাস ব্রত উপবাস 30ই জ্যৈষ্ঠ 1429 বঙ্গাব্দ, 14ই জুন 2022 মঙ্গলবার। তাহলে আজকের জন্য এ পর্যন্তই। শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করবেন। আবারও অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।